হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকে আমি দেখাবো কীভাবে আপনার নিজের নাম দিয়ে রিংটোন বানাতে পারবেন। সো চলুন শুরু করা যাক। এর জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার যেতে হবে। আমি ক্রোম ব্রাউজার যাচ্ছি, এটা আমার পছন্দের ব্রাউজার। সো তারপর এ জায়গায় লিখবেন যার নাম দিয়ে রিংটোন বানাবেন তার নামটা লিখবেন প্রথমে। সাপোজ আমার নাম দিয়ে দেখাচ্ছি, আমার নাম স্বপন, SHEON। তারপর লিখবেন পিক আপ দ্য ফোন, পিক আপ দ্য ফোন। তারপর সার্চ করবেন, তারপর একটা লিঙ্ক আসবে। এই যে লিঙ্কটি প্রথম অনেকটি লিঙ্ক আসবে, এক একটার মধ্যে এক একটা রিংটোন। আপনার নাম বলবে প্রথমে। সো আমি প্রথমটা ব্যবহার করে দেখাচ্ছি। তারপর ডাউনলোড, ডাউনলোড করবেন। এখানে ডাউনলোড হইতেছে। এখন ডাউনলোড অলরেডি হয়ে গেছে। দেখছেন, এভাবে আপনারা নিজের নাম দিয়ে রিংটোন বানাতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে বলবেন না। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। ওকে, বাই বাই।